জীবন কেন যে এতটা কষ্টের হলো আমি বুঝিনি। তবে এতটুকু বুঝেছি, হৃদয়হীনার কাছে ভালোবাসা ভিক্ষা চেয়েছি। তাই তো জীবনটা আজ এত বেশি কষ্টের হয়ে গেছে। তাকে ভুলে থাকার অভিনয়টা এখন আমার একমাত্র সঙ্গী এবং বাস্তবতা। আমি ভেতরে ভেতরে জ্বলে পুড়ে ছাই হয়ে গেছি, তবুও ঠোঁটে মিথ্যা হাসি নিয়ে ভালো আছি বলি। এটাই তাকে ভালোবাসার উপহার পেয়েছি। হাসি মুখে থাকি, অথচ প্রতিটা দিন ভিতরে ভিতরে একটু একটু করেই মরে যায়। কেউ বুঝতেও পারে না ভালোবাসা নামে যে মানুষটা আমার ভেতরটা ভেঙে দিয়েছে, সে আজ অন্য কারোর জীবনে চন্দ্রমুখী হয়ে আছে। আর আমি কেবল তার দেওয়া কষ্টের স্মৃতিগুলো নিয়ে একাই বেঁচে আছি। তাকে বলেছিলাম, আমার থেকো, চিরদিন আমার পাশে থেকো। সে আমাকে বলেছিল, আমি তো তোমার পাশেই আছি, তোমাকে কখনো কোনোদিনও ছেড়ে যাব না। সেই মানুষটা আজ আমাকে ছেড়ে যায়নি, কিন্তু সে আমার কাছে নেই, রয়ে গেছে শুধু তার স্মৃতি। সবাই ভাবে আমি খুব নরম মনের মানুষ, অনেক কিছু সহ্য করতে পারি। আসলে কেউ আমার ভেতরটা কখনো দেখতে পায় না। আমি কতটা কষ্টে আছি কেউ বোঝে না। আমি চিৎকার করতে পারি না। আমার ভেতরের প্রতিটি নিঃশ্বাস আমার মৃত্যুর হাতছানি দেয়। সে চলে যাওয়ার পর আমি আর কারো চোখে চোখ রাখিনি, কারো চোখে আমি আর আমাকে খুঁজে ফিরিনি। কারণ যে চোখে একবার আমি ভাঙনের ছবি দেখেছি, সেই চোখে আর কখনো কোনোদিন কোনো স্বপ্ন আমি দেখতে চাই না। যার চোখে একদিন পৃথিবীর সব কিছু দেখতাম, আমার পৃথিবীটা আমি স্পষ্ট বুঝতে পারতাম, সেই চোখে যখন দেখলাম আমি নেই, সেখানে অন্য কারোর ছবি ভেসে উঠেছে, ঠিক তখন থেকে আমি আমার নিজেকে গুটিয়ে নিয়েছি। আমি শুধু তোমার কাছ থেকে ভালোবাসা চাইনি, তোমার কাছে চেয়েছিলাম বেঁচে থাকার একটু আশা। কিন্তু আমি বুঝতে পারিনি এটাই হবে আমার জীবনের শেষ ভরসা এবং কষ্টের কারণ। তুমি নীরবে আমাকে হত্যা করেছ, আমার হৃদয়টাকে মেরে ফেলেছ। তুমিই জানোনি, কিছু মানুষ কখনো ফিরে আসে না, কিন্তু রয়ে যায় হৃদয়ের গভীরে খুব নীরবতায়। যে নীরবতা কখনো কেউ ভাঙতে পারে না, আর যে নীরবতা একটা মানুষকে তিলে তিলে নিঃশেষ করে দেয়। আমি তো কিছুই চাইনি, কেবল একটু তোমার ভালোবাসার স্পর্শ চেয়েছিলাম, কিন্তু বুঝিনি তোমার স্পর্শে সাপের চেয়ে বিষাক্ত বিষ রয়েছে। ভালোবাসা শেষ হয়নি, শেষ হয়েছে তোমাকে চাওয়া, তোমাকে দেখা, তোমার সাথে কথা বলা। কিন্তু তোমাকে যেভাবে অনুভব করতাম, ভালোবাসতাম, আজও আমি ঠিক সেইভাবে তোমাকে অনুভব করি, ভালোবাসি। আমি ভাবতে পারিনি আমার হাসিটা এত সহজে মরে যাবে। আর নিজের কাছে আমি এতটাই প্রশ্নবিদ্ধ হয়ে গেছি, কারোর কথার উত্তর এখন আর আমার দিতে ইচ্ছে করে না। আমি ভিতর থেকেই নীরব হয়ে গেছি। চাইনি তোমাকে ভুলে যেতে, তবুও স্মৃতির ভারে আমি এতটাই ভেঙে পড়েছি যে এখন তোমার নামটা শুনলে আমার চোখে সাগরের ঢেউ উঠে যায়, কিন্তু আর কাঁদতে পারি না। চোখের জলও যেন আমার সাথে এখন বেইমানি করে। কেউ চলে গেলে শূন্য পড়ে থাকে অনেক কিছু। কেউ চলে যাওয়ার সময় যদি তার স্মৃতিগুলো সব নিয়ে যেত, তাহলে এতটা কষ্ট পেতে হতো না। চলে যাওয়া মানুষটার সেই ফেলে যাওয়া স্মৃতিগুলো জীবনকে
এতটা কষ্ট দেয় যা কেউ বোঝে না। তুমি বলেছিলে চিরকাল থাকবে, আর আমিও তোমার সেই কথা অন্ধের মতো বিশ্বাস করে নিজেকে উজাড় করেছি। আর সেই তুমি আমাকে বুঝিয়েছ আমি আসলেই অন্ধ। ভালোবাসি বলেই কি এতটা কষ্ট আমাকে দিলে? যে মানুষটা একদিন আমার সব কিছু ছিল, সেই মানুষটার কাছে আজ আমি এতটা বিরক্ত। আজ সেই মানুষটা আর একজনের পাশে দাঁড়িয়ে ঠিক সেই কথাগুলোই বলছে, হয়তো যে কথাগুলো আমাকে প্রতিনিয়ত বলে আমাকে ঠকিয়েছে। আমার কান্না কারো চোখে জল আনে না, কারণ আমি হাসি মুখে ভিতরে ভেঙে যাই। কান্নার শব্দ কেউ পায় না, শুধু আমি নিজে নিজেকে প্রতিদিন একটু একটু করেই হারিয়ে ফেলি। যে মানুষটাকে চোখের জল লুকিয়ে ভালোবাসতাম, সে আজ প্রকাশ্যে অন্য কারো চোখের হাসি হয়ে গেছে। কষ্টটা ঠিক এখানেই, যেখানে আগে ছিল ভালোবাসা, মধুর মধুর স্বপ্ন, আজ সেখানে সবই ধূসর বর্ণ। ভালোবাসা আমার কাছে মৃত্যু নয়, মৃত্যু তো একবারই হয়। ভালোবাসা হলো প্রতিদিন মরে যাওয়া। যে মানুষটা একসময় বলতো তুমি ছাড়া বাঁচব না, সেই মানুষটা আজ মহা সুখে আমাকে ছাড়াই। আমি কারো গল্পে ছিলাম, কারো বাস্তবতায় ছিলাম না। বুঝেছি অনেক পরে আমি কেবল একটা থেমে যাওয়া বইয়ের পৃষ্ঠা ছিলাম, যার পৃষ্ঠা ছিঁড়ে ফেললেও পরীক্ষায় কোনো সমস্যায় হয় না। ভালোবাসা সবচেয়ে বড় মিথ্যে ছিল তার হাতে হাত রাখা, কারণ সেই হাতটা শেষমেশ আমাকে ছেড়ে দেবে এটা বুঝে উঠতে না পারাটাই আমার জীবনের চরম ব্যর্থতা। যেখানে আমার সবচেয়ে বেশি দরকার ছিল, সেখানেই আমি অপ্রিয় অপ্রয়োজনীয় হয়ে গেছি আমার মনের অজান্তেই। সবাই ভাবে আমি তাকে ভুলে গেছি, আসলে আমি এখন এমন একটি জায়গায় আছি যেখান থেকে আমি আমার নিজেকেও আর মনে রাখতে পারি না। আমি আমাকেও হারিয়ে ফেলেছি। আমার ভালোবাসা শেষ হয়নি, শুধু আমি কথা বলা বন্ধ করে দিয়েছি, কারণ আমার কথার শব্দগুলো তার কাছে এখন আর হৃদয়ের স্পন্দন তৈরি করে না। আমাকে যারা দেখে ভাবে আমি খুব শক্ত হয়ে আছি, কিন্তু কেউ জানে না প্রতিটি রাতে আমি নিজেকে অনেক পুড়িয়ে ফেলি। কখনো কখনো মানুষ কাঁদে না, কিছু কিছু কান্নার শব্দ হয় না, চোখের জলও আসে না, কষ্টটা অনেক গভীর হয়। যে মানুষটার জন্য সব ত্যাগ করেছিলাম, সেই মানুষটাই একদিন বলল তুমি কিছুই করনি আমার জন্য। প্রতিদিন সকাল হয়, কিন্তু আমার ভেতরে আলো নামে না। সূর্যের আলো আমার কাছে খুব জ্বালাময়। যে মানুষটাকে একদিন আমার ঘর ভেবেছিলাম, আজ তার কাছেই সবচেয়ে অচেনা আমি। আমার সব চেনা জায়গা আজ তার কাছে অপরাধের চিহ্ন শুধু, আর কিছু নয়। আমিও আজ ভালোবাসি, কিন্তু কারো অধিকার নিয়ে নয়, শুধু দূর থেকে তার সুখের ছবি দেখে। আর চোখ মুছে সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করে যাই সে যেন সুখে থাকে। সে যেদিন চলে গিয়েছিল, আমি দাঁড়িয়ে গিয়েও দাঁড়াতে পারিনি, পিছনে ফিরেও তাকাতে পারিনি, কারণ আমি জানি আমি তার চোখে সব থেকে বেশি অপরাধী। সবাই জানে সে চলে গেছে, কিন্তু কেউ জানে না তার চলে যাওয়ার পর আমি আর কোনো দিন ফিরে আসতে পারিনি সেখানে, যেখান থেকে সে শেষ বিদায় নিয়েছে। আমার ভিতরের মানুষটা প্রতিদিন মরে যায়, কিন্তু বাইরে থেকে আমি এমনভাবে বেঁচে থাকি যেন কিছুই হয়নি। এই অভিনয়টা সবথেকে বড় কষ্টের। একটা সময় ছিল সে আমাকে না দেখলে ছটফট করত,
আর এখন এমন এক সময় সে আমাকে দেখতেই পারে না, আর আমি তার কাছে শুধুই বিরক্ত। আমি তার গল্পে আর থাকি না, তবুও প্রতি রাতে আমি নিজের ভেতর নিজেকেই লিখতে থাকি, আমি কে, কে আমি। তাকে ভুলিনি, ভুলে গেছি কিভাবে হাসতে হয়, ভুলে গেছি কিভাবে অভিনয় করতে হয়, ভুলে গেছি কিভাবে শান্তিতে নিঃশ্বাস নিতে হয়। তাকে ভালোবেসেই জীবনের কষ্টটা এতই বেড়ে গেছে। জীবনে কেন যে এত কষ্ট, এই প্রশ্নের উত্তর আমি আজ মেলাতেই ব্যর্থ।